ফ্যান্ডম। তো আজকে YMCA মাঠে চলে এসেছি। আজকে পুছে ব্যস্ত, ওই জন্য সাবস্টিটিউট নিয়ে এসেছি পুছের। তো আজকে কিন্তু YMCA মাঠ মানেই বুঝতে পারছো রেলওয়ের প্র্যাকটিস দেখাবো তোমাদের, তার সাথে সাথে কিন্তু সবার বক্তব্যও শোনাবো। তো আস্তে আস্তে দেখতে থাকো, প্র্যাকটিস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমরা আজকে লেট, তো দেখতে থাকো বাকিটা আস্তে আস্তে। প্র্যাকটিস দেখতেই পেলে তোমরা, যেহেতু এখন লিগ কিন্তু শুরু হয়ে গেছে, তো খুব একটা ড্রিল বা অন্য কিছু বেশি হচ্ছে না, বেশিটা কিন্তু পুরো ম্যাচ প্র্যাকটিস হচ্ছে। এই পিছনে দেখছো পুরো ফুল মাঠে কিন্তু পুরো ম্যাচ প্র্যাকটিস করা হচ্ছে দুটো টিমে ভাগ করে। তো ভালোই কিন্তু ইন্টেন্স খেলা হচ্ছে এই মুহূর্তে। পিছনে কিন্তু স্কোর লাইন 2-1, সেকেন্ড হাফ সবে শুরু হয়েছে। তো বাকিটাও দেখতে থাকো। এবার কিন্তু পুরো ইন্টারভিউস চলে আসবে, সবার প্লেয়ারদের ইন্টারভিউ, কোচেদের ইন্টারভিউ। তো দেখতে থাকো, সবার কি বক্তব্য শুনে নাও। এই মুহূর্তে রেলওয়ে FC প্লেয়ারদের সাথে আজ 3 জন আছে, আলাদা করে ইন্ট্রোডিউস করাচ্ছি না। 3 জনেই কিন্তু সিনিয়র প্লেয়ার, রেলওয়েতে মোটামুটি অনেক দিন ধরে খেলছে। তো প্রথমে তোমাকে জিজ্ঞেস করবো যে এই বছরের প্রিপারেশন কেমন? এই বছর কিন্তু লিগটা অনেকটা লম্বা হবে, অনেক দিন বাদে একটা লম্বা লিগ। তো প্রিপারেশন কেমন তোমাদের এখনও? প্রিপারেশন খুব ভালোই হয়েছে আমাদের। নতুন নতুন ছেলেরা এসছে। লাস্ট ইয়ার আমরা তো রেল এফসি নতুন প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার সুযোগ দিই। তো সেখান থেকে লাস্ট ইয়ার যেসব প্লেয়ারগুলো খেলেছে অনেক অনেক টিমে চলে গেছে, কিন্তু যেসব ছেলেরা এসছে নতুন, খুব ভালো খেলছে। আশা করছি এবছর খুব ভালো রেজাল্ট করবে এবং খুব ভালো প্র্যাকটিস হচ্ছে। আমাদের কোচেরা আছে, অফিসিয়ালরা আছে, সবাই মিলে, আমরা সিনিয়র প্লেয়াররাও সবাই আছি। তো সবাই মিলেই আমরা চাইছি একটা একসাথে একবদ্ধ হয়ে একটা টিমটাকে যাতে ভালো রেজাল্ট করতে পারি, তার জন্য সবসময় আমরা চেষ্টা করছি এবং আশা করছি খুব ভালো ফুটবল খেলা হবে এবছর। রেল এফসি খুব ভালো খেলবে। এরপর তোমাকে জিজ্ঞেস করবো যে গোলকিপারদের নিয়ে কী বলবে? একজন ইয়াং গোলকিপারও আছে, তো গোলকিপারদের দেখছিলাম তুমি প্র্যাকটিস করাচ্ছিলে, তো কী বলবে গোলকিপার নিয়ে? কতটা রেডি এখন? না, মোটামুটি যারা এসছে, মানে পুরনো ছেলে, আমি আছি, রানাদা আছি, আমরা ছাড়া যারা এসছে নতুন ছেলে সবাই ভালো ছেলে, গোলকিপার ভালো আছে। ম্যাচ খেললে তারা, মানে সবাই ম্যাচিওর ছেলে, এরকম নয় কি ইনম্যাচিওর ছেলে এসছে, ভালো আছে গোলকিপার, খারাপ নেই। খেললে নিশ্চয়ই তারা ভালো পারফর্ম করবে, কেন সবাইকার কাছেই তো এটা একটা প্ল্যাটফর্ম এবছর। তো সবাইকার বেস্টটা দেবে, আর সবাই সিরিয়াসলি প্র্যাকটিস করছে। আশা করি গোলকিপার কোচের অসুবিধা থাকবে না, যারা আছে ভালো হবে। তো একদম শেষে তোমার কাছে আসি, তো এইবার কী মনে হচ্ছে? এটা বললাম যে গত কিছুবার হয়তো লম্বা লিগটা হয়নি, এবার আবার সেই লম্বা লিগটা ফিরেছে, কারণ দুটো লিগকে এক করে দিয়ে লম্বা লিগ ফিরেছে। তো সেটা দিয়ে কতটা তাকিয়ে আছে? অনেকগুলো ম্যাচ পাওয়া যাবে। হ্যাঁ, লম্বা লিগ হলে একটা প্লেয়াররা রিকভারি করার টাইম পাবে। আর সবথেকে বড় কথা, সব আমাদের টিমটা এমনি জুনিয়র সিনিয়র মিলে মিলিতভাবে খুব ভালো টিম হচ্ছে, প্রিপারেশান খুব ভালো হচ্ছে। কোচ নীলাঞ্জন দা, আমাদের কৌশিক দা, সৈকত দা, তপন দা, এরা সত্যি সবাই মিলে খুব পরিশ্রম করছে, ভালো প্র্যাকটিস করাচ্ছে। হ্যাঁ, আশা করি টিমটা ভালো খেলবে এবছর। সবথেকে বড় কথা, ফরেনার নেই,
ফরেনার নেই যখন, সবই 50-50 ম্যাচ, সুতরাং ভালো রেজাল্ট করবে আশা করা যাচ্ছে আমাদের টিম। তো একটাই শেষে জিজ্ঞেস করবো, এক্সপেকটেশন কতটা এইবার? এবছর মোটামুটি আমাদের টিম মোটামুটি অ্যাটলিস্ট সুপার 4-এ থাকবে। থ্যাংক ইউ ভেরি মাচ সবাইকেই, কথা বলে খুব ভালো লাগলো, আর অল দ্য বেস্ট সিএফএল এর জন্য। তোমাদেরও থ্যাংক ইউ। এই মুহূর্তে আমি কোচ এবং কোচিং স্টাফের সাথে আছি সৈকত মণ্ডল এবং কৌশিক পাল। তো ওনাদের থেকেই জেনে নেব যে এই মুহূর্তে কতটা আর কি রেডি হয়েছে টিম সিএফএল এর জন্য, কতটা রেডি। তো তোমাকে প্রথমে আগে মানে খেলা নিয়ে না, প্রথমে আর কি এই বছর সিএফএলটা অন্যরকম হচ্ছে। প্রথম কথা হলো বিদেশিহীন, আর লিগটাও অনেকটা লম্বা, আগের মতো আর কি অনেকটা লম্বা, তো সেই নিয়ে কি বক্তব্য? সে নিয়ে এটা খুব ভালো পদক্ষেপ, কারণ দুটো কারণে ভালো। এক, বাঙালিদের জন্য ভালো স্কোপ, প্রচুর সুযোগ পাওয়ার, যেহেতু ওই জায়গাগুলোতে বিদেশি নেই। আর এই ম্যাচ পাওয়াটা খুব ম্যাটার, যে এতগুলো ম্যাচ তারা পাচ্ছে এরকম একটা লেভেলে, এরকম গ্রাউন্ড, এই পরিবেশে, যেটা একটা প্লেয়ারের জন্য মানে ইন্টারন্যাশনাল রুলসে খুব দরকার, যেটা এরা পায় না। অন্য যে ম্যাচগুলো খেলে সেগুলোতে এতটা সাদা অর্থে আমরা যেগুলো জানি বাইরে, যেগুলো এরকম অর্গানাইজ হতে এতগুলো ম্যাচ ভেরি গুড, খুব ভালো, এটা দারুণ। আর তারপরের প্রশ্ন এটা হলো টিম নিয়ে। তো কী মনে হচ্ছে, সিএফএল অলরেডি শুরু হয়ে যাচ্ছে, খুব শিগগিরই প্রথম ম্যাচ আসতে চলেছে তোমাদেরও, তো কী মনে হচ্ছে কতটা রেডি আর কতটা হোপফুল তোমরা? বেশ অনেকটাই হোপফুল। আমাদের ছেলেরা আমাদের সাথে দারুণ কোঅপারেশন করছে, ভালো প্র্যাকটিস হচ্ছে, খুব সুন্দর ওরা সিনসিয়ারলি প্র্যাকটিস করছে, এত ভালো সিনসিয়ার ছেলেগুলো ওরা করছে। তো আমরা আশা করছি যে ভালো কিছু করবো, বাট যতক্ষণ হচ্ছে ততক্ষণ তো সেটা দেখা যাক, রেজাল্ট আমাদের উপর নয়, আমরা এফোর্ট দিতে পারি, আমরা এফোর্ট দিচ্ছি। একদমই। তোমার কাছে একটা প্রশ্ন, তো রেলওয়েকে নিয়ে কী বক্তব্য, মানে এতগুলো ছেলে ইয়াং প্লেয়ার অনেকে আছে, সিনিয়র প্লেয়ার যাদেরকে আমরা অনেক দিন ধরে দেখছি, যারা মানে যখন ফার্স্ট ডিভিশনে ছিল বা প্রিমিয়ার বিতে ছিল তখনও ছিল, তো তাদের কোঅপারেশন কীরকম হচ্ছে বা কীরকমভাবে সিনিয়র জুনিয়ররা মিলে প্র্যাকটিস করছে, তো সেই নিয়ে কী বলবো? হ্যাঁ, বরাবর আমাদের সিনিয়ররা কোঅপারেট করে এসছে আমাদের সঙ্গে। এবছরও অনেক সিনিয়র আছে, যেমন অ্যান্টনি সোরেন, মিঠুন, হ্যাঁ, তারপর রানা, সবাই ওরা কোঅপারেট করছে। আর এই টিমের জুনিয়র ছেলেগুলোর সঙ্গে ওরা বেশ মানে মানিয়ে নিয়েছে। আশা করি কোনো সিনিয়র নিয়ে কোনো অসুবিধা হবে না, খুব ফ্লুয়েন্টলি আমরা খেলবো। আমাদের টিম মোটামুটি প্রস্তুত আপাতত, আমরা রেডি, মানে 100%-এর মধ্যে 80% রেডি ফর দ্য ম্যাচ, উইল কম্পিট। আর লিগ নিয়ে কি বলবে, মানে লিগ কোথায় শেষ করতে চাও আর এখন অবধি কি মনে হচ্ছে? সবার টার্গেট থাকে লিগ উপরে 6 শেষ করব, যেহেতু রেলএফসি একটা এমন টিম, 2 বছর আগে রেলএফসি রানার্স ছিল, সুতরাং আমরা আবার আশা করব যে আমরা যেন উপরের 6-এ খেলি। তো একদমই থ্যাংক ইউ ভেরি মাচ দুজনকেই, আর অল দ্য বেস্ট সিএফএল এর জন্য। প্র্যাকটিস দেখে নিলে তো, সবার বক্তব্যও শুনে নিলে, প্লেয়ারদের, সিনিয়র প্লেয়ারদের বক্তব্যই কিন্তু আজকে দেখেছো, তার সাথে কিন্তু কোচ আর কোচিং স্টাফের বক্তব্যও দেখেছো। তো রেলওয়েজের ব্লগও কিন্তু হয়ে গেল, সিএফএল ক্লাব ট্যুর কিন্তু এখনও চলছে, অলরেডি সিএফএল শুরু হয়ে গেছে, আমরা সিএফএল ক্লাব ট্যুর চালিয়ে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করো, তোমাদের কি বক্তব্য, ভিডিও দেখে কি মনে হলো প্লেয়ারদের দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যেগুলো রোজ করতে হয়, ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিং টং করে দাও রেগুলার নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো এখন YMCA মাঠের সামনে থেকে টাটা।